সাপটাউন আমরা আজ ফ্রাইডেতে আসছি। আমি যে বাসায় থাকি সেই বাসার ছাদে। তো বিকালটা একটু অন্যরকম, ঝিরিঝিরি বাতাস আছে। তো চিন্তা করতেছি আজকে আমার বাচ্চাদের সাথে একটু অন্যরকম কিছু, একটু এনজয়েবল কিছু করার চেষ্টা করব। আশা করি সবার পাশে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আশা করি ভালো লাগবে সবার। এমিরেটস এয়ারলাইন্স। হ্যাঁ, বুঝি নাই, ওখানে উঠবা? আচ্ছা আচ্ছা, তো উঠো উঠো, বুঝ যাচ্ছে। বড় হয়ে উঠবা, বড় হয়ে বিমান উঠবা, ঠিক আছে? বড় হয়ে নাও। তুমি কোন উঠছ? এনে উঠছ গাইজে? বিমান উঠছ? কোন বিমান? হেলিকপ্টার। হাতে কি দে? হাতে বেলুন দেখি করো, জুই পাগলি টাকাল। রোশনি কোনে উঠছে কইলো? রোশনি কোনে উঠছে? কই এই যে দাও উঠছি। কোনে কই বিমানে? আচ্ছা, তুমি এটা কি গাছ করছো বাবা? এটা কি কি গাছ কো? আমার বাড়িতে আছে। কি কি ফল গাছ? হ্যাঁ, রাইট, সবেদা ফল গাছ। ঠিক আছে। ওই যে আমার বইলো ধরছে না ছোট গাছে। মজার আছে, মজার নেই। আমি বিমান উঠছি। কি হয়েছে তোর? কান্দস? এটা কি গাছ বাবা? পিয়ারা গাছ। হ্যাঁ, কি গাছ? কি গাছ? কই? হ্যাঁ, কয়টা পেয়ারা? হ্যাঁ, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। কি ওই যে কি? এই যে ফুল, এটা ফুল। ফুল? ফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার এখানে মরিচের চারাও আছে। হ্যাঁ, মরিচের চারা লাগানো হয়েছে পাশাপাশি। হ্যাঁ, অ্যালোভেরা চারা আছে। হ্যাঁ, কোনটা কি? আচ্ছা, কি গাছ বাবা? হ্যাঁ, কি গাছ চিনো না? আমি তো চিনি না বাবা। হ্যাঁ, কায়ামকল কই যে রে? ওই যে কায়ামকল ভিতরে কালা হয় যে। হ্যাঁ, কি? হ্যাঁ, কি গাছ? আম গাছ। হ্যাঁ, অনেক ফুল গাছ ছিল, এখন নাই। আমরা কি কামরাঙ্গা, কামরাঙ্গা ধরেছে। কি ধরেছে? কামরাঙ্গার ফুল। হ্যাঁ, আজকে সেই মজা হবে। কামরাঙ্গা ধরেছে। কোনটা? না, এটা কি গাছ বলো তো? কি গাছ? মুলি গাছ। হ্যাঁ, মুলি গাছ। কি গাছ?